ওং পরমাত্মা নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ। মহেশ্বরিত সতী যবে দেহত্যাজে দক্ষের আগারে, তখন বিরাগ জন্মে শিবের অন্তরে। রাম নাম জপ শিব করে অনুক্ষণ, রাম গান যথা তথা করেন কীর্তন। চিদানন্দ মহেশ্বর সুখের নিদান, মোহমদ কাম নাহি আসে তার স্থান। মনোরম হরিপদ ধরিয়া অন্তরে, ইতস্তত ভ্রমে শিব বিশ্ব চরাচরে। মুনিগণ পাশে গহু করিয়া গমন, জ্ঞান উপদেশ দেন প্রভু পঞ্চানন। কোথাও করেন রাম গুণের ব্যাখ্যান, এরূপে ভ্রমেন শিব সদা সর্বস্থান। কামনা কিছুই নাই তাহার অন্তরে, ভক্তের বিরহ দুঃখ হৃদয়ে বিদারে। এইরূপে বহুদিন হইল অতীত, রামের চরণে প্রেম জন্মে অবিরত। শঙ্করের রাম প্রেম করি দর্শন, তাহার অটল ভক্তি করিয়া শরণ। আবির্ভূত হন রাম শিবের গোচর, মহাতেজ তেজিয়ান রূপ মনোহর। প্রশংসা করেন কত শিবের গোচরে, তোমা বিনা এই রূপ কে করিতে পারে। শিবের বুঝানো নাম অনেক প্রকার, পার্বতীর জন্ম কথা করেন প্রচার। অতীব পবিত্র হয় গৌরীর ব্যবহার, বর্ণিলেন দয়াময় করিয়া বিস্তার। বলিলেন শুনো বলি ও হে মহেশ্বর, স্নেহ যদি থাকে তব আমার উপর। পার্বতীর বিহা তুমি করহ সত্তরে, এই মাত্র মাগি ভিক্ষা তোমার গোচরে। এত সুনিবিষ্ট ভাস কহে পঞ্চানন, প্রভু বাক্য কভু নাহি করিব হেলন। বিবাহ উচিত নহে বুঝিলেও আমি, পারিব তোমার আজ্ঞা ওহে চিন্তামণি। তব আজ্ঞা এই ছদা আমি করিব গো পালন, ইহাই কর্তব্য মম, ইহাই ধরম। পিতার মাতার আর প্রভুর বচন, শুভকর ভাবে সদা এই জ্ঞানী জন। হেত মম হিতাকারী তুমি সকল প্রকারে, তোমার আদেশে তরি শিবের উপরে। শিবেরও ইতক বাক্য শুনিয়া তখন, মহাপরিতুষ্ট হন প্রভু নিত্যধন। বলিলেন শঙ্করের শুনো দিগম্বর, আমার বচন তুমি হৃদয়েতে ধর। হেন বলি রামচন্দ্র হল অন্তর্ধান, রাম মূর্তি হৃদে স্থাপে শিব গুণধাম। হেন কালে সপ্ত ঋষি করে আগমন, তাহাদিগে মিষ্ট ভাষে কহে পঞ্চারণ। অবিলম্বে যাহ সবে পার্বতী গোচরে, প্রেমের পরীক্ষা তার করহ অন্তরে। গিরিরে পাঠাও গিয়া উমার গোচর, গৃহেতে লইয়া যায় তাহারও সত্তর। এত শুনি সপ্তঋষি করেন গমন, উপনীত হন গিয়া পার্বতী সদন। দেখিলেন মূর্তিমূর্তি তপস্যা প্রধান, বিপিন মাঝারে সতী করে অন্তবস্থান। মিষ্ট ভাষে সম্বোধন করিয়া উমারে, কহিলেন সপ্তঋষি সুমধুর স্বরে। শুনহ পার্বতী তুমি মোদেরও বচন, কি হেতু হেন তাপ কর আচরণ। কার আরাধনা তুমি করিছ অন্তরে, কিবা চাহ সত্য কথা বলহ সত্তরে। ঋষি সপ্ত বাক্য শুনি সুধর নন্দিনী, কহিলেন ধীরে ধীরে সুমধুর বাণী। কহিতে সংকোচ জন্মে অন্তর মাঝারে, শুনিলে হাসিবে সবে মূর্খ বলি মোরে। জলের ওপর ভিত্তি স্থাপন করিতে, হঠপূর্ণ চিত্ত মম উদ্যত তাহাতে। নারদের বাক্য সত্য করি বিবেচনা, উড়িবার ইচ্ছা কইনু কিন্তু নাহি ডানা। কেমন মূর্ধতা মম হের মুনিগণ, শঙ্করের স্বামী রূপে বাঞ্ছে মম মন। শুনিয়ে হাস্য করি সপ্ত ঋষিবর, কহিলেন মিষ্ট ভাষে বাক্য মনোহর। গিরি হইতে জন্ম তব এই কলেবর, শুনিয়াছ নারদের কথা তার পর। নারদের উপদেশ শুনিয়া শ্রবণে, গৃহবাস হইল বর কার কোন স্থানে। যখন দক্ষের জন্মে মানস নন্দন, সহস্র সংখ্যায় হয় তাদের গণন। সাঁদরেদের উপদেশে তাহারা সকলে, গৃহত্যাগী হয়ে গেল বনবাসে চলে। নারদ করিল চিত্রকেতু গৃহনাশ, কেহ না জানে সেই কথা জগতে প্রকাশ। অঙ্গিরা নামেতে ঋষি যত বিজ্ঞগণ, তাহার প্রসাদে চিত্রকেতু মহাত্মান। এক পুত্র লাভ করে সেই মহামতি, ভীমা তারা হিংসা সদা করে পুত্রপতি। তাহার পুত্রের মারি মহিষা মহাবিষ দানে, বারদ বাঁচায় এই গতাসুনন্দনে। সেই পুত্র শেষে পিতা মাতারও সদন, জ্ঞান উপদেশ দেয় করিয়া যতন। চিত্রকেতু পত্নী সহ উপদেশ শুনি, সন্ন্যাসী হইয়া যায় কাননে তখনই।
হিরণ্যকশিপু দশা করহ শরণ, নারদ হইতে হয় যেরূপ ঘটন। নারদের উপদেশ শুনিয়া শ্রবণে, প্রহ্লাদ ভক্তজন জানে ভক্ত হন জানে সর্বজনে। তা হইতে রাজ্য গেল প্রাণ গেল পরে, হিরণ্যকশিপু দশা খ্যাত চরাচরে। অতএব শুনো গৌরী মোদের বচন, নারদের শিক্ষা শুনে যেই কোনো জন। ভিখারি ও গৃহত্যাগী হইতে হয় তারে, কাপট্য সর্বদা রহে নারদ অন্তরে। বাহিরে শরীরে তার সাধুর লক্ষণ, নিজ তুল্য সবাকারে করে তার মন। বিশ্বাস করিয়া তুমি তাহার বচনে, মা গীতেছ প্রতিরূপ শিব উদাসনে। নির্লজ্জ নির্গুণ সেই দেব মহেশ্বর, কপালি বলিয়া খ্যাত কুপরিচ্ছধর। গলে দেশে সর্পতার আছে লম্বমান, নাহি কুল নাহি গৃহ বিচরে শ্মশান। হেন বর্ষণে যদি হয় সংঘটন, কি সুখ পাবে গো সতী বলহ তখন। নারদ অতীব ধূর্ত তাহার কথায়, ভুলিয়া আছ মোহে পরি কি কহি তোমায়। গতিরে বিবাহ করিছে এই মহেশ্বর, কি বিপদ ঘটাইলা খ্যাত চরাচর। সংকটে ফেলিলা তারে করিল সংহার, শিবের কত যে গুণ কি বলিব আর। সুখে নিদ্রা যায় শিব যথা তথা পড়ি, ভিক্ষা মাগি খায় সদা গৃহে ফিরি ফিরি। কোনো চিন্তা তার মনে নাহি পায় স্থান, স্বভাব তাহার মাত্র একা অবস্থান। কিরূপে তাহার ঘরে হইবে হরণী, ভাব দেখি মনে মনে ভূধর নন্দিনী। এখনো হৃদয় ধর তোমাদের বচন, শিবের আশায় আর না থাকো এখন। উপযুক্ত স্বামী তব সেই জন হয়, আমরা তদৃশবর দিয়েছি নির্ণয়। পবিত্র সুন্দর পাত্র মহাজ্ঞানবান, বেদে সদা করে তার যশ গুণগান। কোনো দোষ নাহি প্রভু প্রভু তাহার শরীরে, বৈকুণ্ঠ নিবাসী রাম রমাপতি ধরে। কোনো দোষ নাহি তার দেহের মাঝার, মিলাইব সেই বর তোমারও সহিত, মহাসুখে ঘরকন্যা করিবে নিশ্চিত। হেন কথা শুনি হাস্য করিয়া তখন, গিরিসুতা ধীরে ধীরে কহেন বচন। সত্য করিয়াছ সবে আমার গোচর, পর্বত ঔরসে যত মম কলেবর। কিন্তু এক কথা বলি শুনো হে এখন, আমার প্রতিজ্ঞা প্রভু না হবে খণ্ডন। দেহপাত যদি হয় ইহাতে আমার, তথাপি প্রতিজ্ঞা প্রভু নহে খণ্ডিবার। সুবর্ণেরও জন্ম হয় পাষাণ হইতে, জানিলেও নিজ ধর্ম না ছাড়ে তাহাতে। নারদের বাক্য আমি কভু না ত্যাজিব, মোর একমাত্র পতি সেই দেব ভব। থাকুক না থাকুক বা ভবন তাহার, তাহাতে কিছুই ক্ষতি নাহি কো আমার। বিশ্বাস যাহার নাহি গুরুর বচনে, সুখ শুদ্ধি নাহি ঘটে তাহারও স্বপনে। সর্বদেশ দোষী হয় দেশী যদি হয় মহেশ্বর, সর্বগুণে গুণবান বৈকুণ্ঠ ঈশ্বর। তথাপি তাহার মন মজে মোর ভনে, সম্মিলন ঘটে তার জানে সর্বজনে। প্রথমে আসিতে যদি ওহে মুনিগণ, করিতাম উপদেশ মস্তকে ধারণ। মম এই জন্ম হয় শিবের কারণে, কি কাজ বিচারি তার তার দোষ গুণে। এখন যা বলি তাহা করহ শ্রবণ, প্রতিজ্ঞা করিয়া যদি থাকো সর্বজন। শ্রেষ্ঠ বর অন্বেষণ করিতে হইবে, আমারও বচন এবে শুনিলাও সবে। বর কন্যা যত আছে সংসার ভিতর, আলস্য তেজিয়া সবে অন্বেষণ কর। আমার প্রতিজ্ঞা আছে হৃদয় মাঝারে, কুমারী রহিব আমি কোটি জন্মতরে। অথবা শিবেরও আমি করিব বরণ, আমার প্রতিজ্ঞা কভু না হবে খণ্ডন। নারদের উপদেশ কভু না ত্যাজিব, আমার প্রতিজ্ঞাই শম্ভুরে বলিব। নিজে আসি যদি বলে প্রভু মহেশ্বর, বলেন কি এসব কথা আমারও গোচর। তথাপি প্রতিজ্ঞা মম না হবে খণ্ডন, অতএব শুনো বলি অহে মুনিগণ। আপন আপন গৃহে চলে যাও সবে, এত বলি গিরিসুদা রহে মৌন ভাবে। এইরূপ মহাপ্রেম হেরি শিব পরে, জয় জয় বলি সবে বদনে উচ্চারে। জয় জয় বিশ্বমাতা ভূধর নন্দিনী, তুমি দেবী হও নিজে মায়া স্বরূপিণী। একমাত্র ভগবান প্রভু মহেশ্বর, জগত জননী তুমি থাকো চরাচর। এত বলি গৌরী পদে করিয়া প্রণাম, পুলকিত চিতে সবে করেন প্রস্থান। হিমালয় সন্নিধানে করিয়া গমন, উমারে আনিতে গৃহে করেন কহেন তখন। তারপর গিয়া সবে শিবের গোচর, উমার সকল কথা কহেন সত্তর। গৌরীর প্রেমের কথা শুনি পঞ্চানন, মহানন্দ ভরে হন পুলকে মগন। সপ্তঋষি নিজ স্থানে করিলা পয়ান, চিত্ত স্থির করি তবে শঙ্কর ধীমান।
করিতে লাগিলা হৃদের আমের চিন্তন, হেন কলে ঘটে যাহা করহ শ্রবণ, তারক নামিতে এক দৈত্য দুরাচার, হেন কালে লয় জন্ম অবনী মাঝার, অতুল প্রতাপ ভুজে মহাবল তার, তেজে মহাতেজিয়ান খ্যাত চরাচর, লোকপতি সর্বলোক করিল যে জয়, দেবীর সম্পত্তি হরি নীল দুরাশয়, অজয় করিয়া হইয়া রহে অমর সমান, দেবগণে পরাজিল গিয়া সর্বস্থান, সকল দেবতা পরে হইয়া কাতর, বৃত্তান্ত কহিল গিয়া ব্রহ্মার গোচর, দেবতাগণের দুঃখ করি দর্শন, বিধাতা প্রবোধ বাক্য কহেন তখন, শিবের শুক্রেতে যদি জন্মে তনয়, তারক নিধন হয় তাহাতে নিশ্চয়, শম্ভু সুত স্থানে দৈত্য হবে পরাজিত, উপায় কর হইবে যাহে হয় হিত, ঈশ্বর সহায় যদি হয় ন কৃপায়, শুভ উপায় হইবে অন্যথা না তাই, ত্যাজিয়াছ দেহ সদি দক্ষের যজ্ঞেতে, পুনস্ত জন্মিলাসি ভীম চলেতে, মহেশ্বর প্রতিলাভ করিবার তরে, করিলেন বহু তপ একান্ত অন্তরে, সর্বত্যাগী হই শিব কৈলাসের পতি, রহিয়াছে যোগমগ্ন করিয়া সমাধি, ঘটনা বিরুদ্ধে হও যদিও বিচারে, তথাপি আমার বাক্য ধরহ অন্তরে, প্রেরণ করহ কামী শিবের গোচর, যাহাতে ক্ষোভিত হয় তাহারও অন্তর, তারপর আমি গিয়া শিবের সদন, বিবাহ করিতে তারে করিব যতন, তাহলে নিশ্চয় হবে দেব উপকার, এত অভিমত হইল সবার, নানা স্তব করে যবে যত দেবগণ, ফুলসর হাতে পরে সাজিল মদন, মদন ভস্য দেবতা সকলে গিয়ে কামের সদন, বিপদের কথা যত করিল বর্ণন, বিপদ শুনিয়া মদন ভাবে আপন অন্দরে, শম্ভূষণে বিরতিতে পড়িব ফাঁপরে, ইথে নাহি হবে প্রভু শুভ সংগঠন, ভাবিয়া চিন্তিয়া শেষে করিল বলিল মদন, চ পর উপকার হয় পরম ধরম, যে রূপে পারিব ইহা করিব সাধন, পরহিত তরে এই ত্যাজে কলেবর, প্রশংসা তাহার করে স্বজন নিকর। এত বলি সবাকার লয়ে পদধূলি, পুষ্প সরাসন কাম নিজ হাতে তুলি, কহিলেন শিবদ্বন্দ্বে যদি যায় প্রাণ, করিব দেবের কার্য তবু সমাধান, এত বলি নিস্তারিয়া শক্তি আপনার, আনিলেন নিজ বশে জগত সংসার, ক্ষণমধ্যে একাকার সমস্ত হইল, শ্রুতি সেতু ক্ষণমধ্যে টুটিয়া পড়িল, ধৈর্য ব্রহ্মচর্য ব্রত সংযম বিজ্ঞান, যোগাচার দৈন জব ধর্ম ও জ্ঞান, বিবেক ইত্যাদি করি যত কেহ আছে, ভয়েতে পালায় নাহি আসে কাম কাছে, বিবেক আপন দৈন সৈন্য সমভিব্যাহারে, বামের ভয়েতে পৃষ্ঠ প্রদর্শন করে, কে করিবে কামদেবে যুদ্ধে পরাজয়, ভাবিয়া সকলে হয় ব্যাকুল হৃদয়, কোলাহলে উঠে ক্রমে জগৎ মাঝারে, কার শক্তি যায় কামদেবের গোচরে, কাম যবে ধনুর্বার করিল ধারণ, কার দুই মাথা আছে করে আগমন, কন্দর্পের রোষ হয় যাহার উপর, কাম বশীভূত হয় সেজন সংসার, যত নর নারী ছিল সংসার ভিতর, কাম বশীভূত হয়ে দেহ জর জর, আপন মর্যাদা সবে করি পরিহার, কাম রাজ জাগে যদি সিদে সবাকার, নব তরুবারে লতা করে দর্শন, সন্ন্যাসে সন্না উল্লাসে তটিনী করে সাগরে গমন, হেন জড় দশা যত ঘটিল সংসারে, বিস্তারি বনিতে তাহা কে বলিতে পারে, চলচর জলচর গগন বিহারী, পশু পেক্ষী নর কীট পতঙ্গাদি করি, সকলে কামের বশ হইয়া পড়িল, কামিতে নয়নহীন সবে যেন হইল, অহর্নিশি চক্রবাক মত্ততা বিহ্বাল, ভূত প্রেত দেব দৈত্য ভুজগ কিন্নর, পেতাল পিশাচ আদি যত দেহ কেহ রয়, সবার একই দশা বর্ণনা হয়, কামিতে সকলে মত্ত হইয়া উঠিল, জ্ঞানী যোগী মহামুনি সমভাব হইল, যোগ ছাড়ি কাম বশ যত যোগী হন, পামরের কথা আর কি করি বর্ণন, নারীময় দেখে সবে এই চরাচর, নরময় দেখে বিশ্ব রমণী নিকর, অন্তরে কেহই তার ধৈর্য নাহি ধরে, সকলের মন কামদেব লয় হরে, বিষমের সম বিভ্রাট ঘটে সংসার ও মাঝার, দিবানিশি এই রূপ হয় অনিবার,
রঘুমণি রাম রক্ষা করেন যাহারে, কামস্রোতে পায় ত্রাণ সেজন সংসারে। এই রূপে ঘণ্টা দুই কৌতুক যে হয়, শিব পাশে উপনীত কাম মহাদয়। যোগমগ্ন মহেশ্বরে পরিদর্শন, সশঙ্ক হইয়া ওঠে মদনের মন। যখন সংসার পুনঃ পূর্বরূপ হইল, আনন্দে পুষে ভাসিল পুনঃ যত জীবকুল। মাদক সেবীরা যত মাদকতা ছাড়ে, জগতের জীব তথা হইল সত্তরে। ভগবান দুরাধর্ষ দেব মহেশ্বর, অর্থাৎ দুর্দম্য, যার জ্ঞান বুঝা বিশ্বে অতীব দুষ্কর, সেই রুদ্রদেব অগ্রে পরিদর্শন, সভয়ে কম্পিত হয় মদন তখন। কি উপায় করি এবে ভাবে মনে মনে, ফিরিয়া যাইলে লজ্জা দিবে দেবগণে। এত ভাবে মৃত্যুপণ করিয়া মদন, ঋতুপতি প্রকাশিল তখন, ঋতুপতি প্রকাশিত হইল তখন, অর্থাৎ বসন্ত ঋতুপতি। বৃক্ষে বৃক্ষে পুষ্প ফোটে অতি মনোহর, লতা তরু সবে ধরে নবকলেবর। মনোহর শোভা যেন বন উপবন, সরোবর দেখি হয় যত সুশোভন। প্রেমের তরঙ্গ বহে যেখানে সেখানে, মৃত ব্যক্তি বিমোহিত হয় পুষ্পবনে। কাননের শোভা দেখি অতি অভিরাম, সবাকার সিধি মাঝে জাগি উঠে কাম। শুভ মৃদু মন্দ স্নিগ্ধ বায়ু প্রবাহিত হয়, তাহি কামানলে জলে সবার হৃদয়। অসংখ্য অসংখ্য পদ্ম ফুটে সরোবরে, মধুকর দলে দলে গুন গুন করে। কলহংস পিক সুখ সারসাদি করি, মনোহর রব করি ভ্রমে ফিরি ফিরি। অপ্সরা সকলে গায় করে নৃত্য করে, বিবিধ উপায়ে কাম করে এ প্রকারে। সকলই হইল ব্যর্থ হারিল মদন, শিবেরও সমাধি নাহি হয় বিহঞ্জন। তখন হইল ক্রোধ গ্রামের অন্তরে, বহুশাক তাম্রবৃক্ষে উঠিল সত্তরে। বৃক্ষ পরি আরোহণ করিয়া মদন, পুষ্প সরাসনে স্বর করিল সংযোজন। আকর্ণ প্রিয়া টান দিলেন তাহারে, ছুটিল বিষম স্বর দেখিতে দেখিতে। চারিয়া পড়িল সে স্বর শিব বক্ষের ওপর, যোগ ত্যাজি জাগি উঠে দেব দিগম্বর। ক্ষোভিত হইয়া ওঠে মহেশ্বরে মন, চাহিলেন বিস্তারিয়া যুগল নয়ন। ইতস্তত চারিদিকে দেখিতে লাগিল, বৃক্ষের পল্লব মাঝে কামের হেরিল। রোষ উপজিল আসি শিবের অন্তরে, ত্রিলোক হেরিয়া ভয়ে কাঁপে থরে থরে। যখন তৃতীয় নেত্র করি উন্মিলন, কামের উপরে দৃষ্টি করে পঞ্চানন। ভস্মীভূত হয়ে কাম পড়িল তখনই, ভয়ে ভীত দেবদৈত্য নরনাগমুনি। হাহাকার ধ্বনি উঠে জগত ভিতরে, সাধু যোগী শোভে হয় প্রফুল্ল অন্তরে। কাম সুখ ভাবি দুঃখ পায় ভোগীগণ, যোগীদের ভয় সব খুঁজিল তখন। পতির ইহেন দশা হেরিয়া নয়নে, মূর্ছিত হইয়া রতি পড়িলেন ভ্রমে। করুণ স্বরেতে রতি বিলাপ তখনই, অন্ডি প্রতিগুণ ধীরে ধীরে করিয়া কীর্তন। উপনীত হন আশি শিবের গোচর, বিনয় দাঁড়ান সতী জড়ি দুই কর। রতিরে হেরিয়া তবে কৈলাসের প্রতি, কহিলেন ধীরে ধীরে মধুর ভারতী। শুনো শুনো রতি দেবী আমার বচন, তব পতি ভস্মীভূত হলেন মদন। আজই হইতে হইল নাম অনঙ্গ তাহার, অনঙ্গ তাহার অর্থাৎ মদন দেব। তাহার এই নাম হবে খ্যাত বিশ্বের মাঝার। শরীর কামের আর কভু নাহি রবে, তথাপি সর্বত্র বিষে ব্যাপক হইবে। ভবিষ্যতে হবে তব পতির মিলন, এই কথা মন দিয়া করহ শ্রবণ। ধরণীর মহাবার হরণ করিতে, অবতীর্ণ হবে কৃষ্ণ যদু বংশেতে। মহাগুণবান হবে কৃষ্ণের নন্দন, সেই তব এই পতি জানিবে মদন। শিবের মধুর বাক্য শুনিয়া শ্রবণে, ধীরে ধীরে অবতীর্ণ হবে কৃষ্ণ যদু বংশেতে। মহাগুণবান হবে কৃষ্ণের নন্দন, সেই তব এই পতি জানিবে মদন। শিবের মধুর বাক্য শুনিয়া শ্রবণে, ধীরে ধীরে যায় রতি আপন ভবনে। এ কথা শুনিয়া ব্রহ্মাদি দেবগণ সবে মিলে বৈকুণ্ঠিতে করিলে গমন। ব্রহ্মা বিষ্ণু যত দেবতা নিকর, চলিলেন কৃপাময় শিবের গোচর। শিবপাশে উপনীত হইয়া সকলে, স্তুতিবাদ করে যত দেবগণ মিলে।
তবে পরিতুষ্ট হইয়া শশাঙ্ক লাঞ্ছন জিজ্ঞাসেন কি কারণে হেথা গোমন, কহেন বিধাতা তুমি অন্তর্যামী, ভক্তি সহকারী বলি শুনো সুলবাণী, চক্ষেরও তোমার বিভা করেন দর্শন, এই অভিলাষ মনে কর দেবগণ, নয়ন ভুরিয়া দেখে মহামহোৎসব, এই ইচ্ছা করে হৃদে দেবগণ সব, করিয়া মদনে ভস্য তুমি সুলোপানি, বর দিয়া তুষ্ট কইলা রতিরে তখনই, ভালো হইল তুমি হও কৃপার আধার, প্রভুর রীতি এই কি বলিব আর, শান্তি দিয়া পরে করে দয়া পরদ পরশন, প্রভুর রীতির ওই ওহে পঞ্চানন, প্রভুর তপৎসা গৌরী কইল আচরণ, এখন তাহারে তুমি করহ গ্রহণ, এতেক ব্রহ্মার এতেক বাক্য শুনিয়া শ্রবণে, রাম বাণী বিচারিয়া নিজ মনে মনে, আনন্দে সম্মতি যেন শয়ন শঙ্কর তাহার, স্বর্গেতে দুন্দুবি তবে বাজে দেবতার, অসংখ্য অসংখ্য পুষ্প হয় বরিশন, জয় জয় রব উঠে অমর ভবন, কিন্নরে না নাচে গায়ে মরের হরিষে, জয় জয় রবে সবে নিজ মুখে ভাসে, উচিত সময়ে বুঝি সপ্তর্ষি তখন, বিধির বচনে যান গিরির ভবন, পিতৃগৃহে গৌরী দেবী বসিয়া তথায়, সপ্ত ঋষি প্রথমেতে গেলেন তথায়, মিষ্টবাসে ছল করি কহেন সকলে, তখন মোদের বাক্য গৌরী না শুনিলে, নারদের উপদেশ করিয়া স্মরণ, মোদের বচন নাহি করিল শ্রবণ, কামে ভূষীভূত হইল দেবশূলপাণি, এবে তব প্রাণ তবে অহেতু ভবানী, এত শুনি মা কহে মধুর বচনে, যা বলিলে মিথ্যা নহে বুঝিলাম মনে, সকাম পূর্বেতে ছিল দেব পঞ্চানন, অকাম কামিতে নাসি বুঝিনু এখন, কাম ভোগহীন তিনি বাক্যের অতীর, জ্যোতির প্রধান শিব জানি হে নিশ্চিত, কায় মনে যদি প্রেম থাকে মোরে তাতে, করিবে অভীষ্ট সিদ্ধি প্রভুই নিশ্চিতে, দহিলেন কাম দেহ দেব দিগম্বর, অজ্ঞানের ফল তাহা ফলিল সত্তর, অগ্নির স্বভাব যাহা ছয়ে নিশ্চয়, হিম নাহি কাছে যেতে কবু ক্ষম হয়, বিনাশ অবশ্য পায় নিকটে যাইলে, তাই কাম হয় ভস্য বুঝহ সকলে, গৌরীর এতেক বাক্য করিয়া শ্রবণ, আনন্দে মগন হং সপ্ত ঋষিগণ, শিবপ্রেম ভবানীর দেখিয়া সকলে, প্রণমি তাহার বাক্যে পদে যান তবে চলে। আজ এই পর্যন্তই। তুলসীদাসী রামায়ণ শুনছেন, আগামী পর্বে শুনবেন হরগৌরী পরিণয়। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।